সবাইকে আসসালামু আলাইকুম। আজকের আমার এই এমজিএইচএস টার্বোর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে রাতের বেলা এমজিএইচএসের লাইটিংটা কেমন বোথ এক্সটেরিয়র অ্যান্ড ইন্টেরিয়র সেটা দেখানোর আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। এখন দেখতে পাচ্ছেন যে আনলক করার পরেই এমজির যে প্রতিচ্ছবি লাল কালারের সেটি সাইড মিরর থেকে দেখা যাচ্ছে। এটি হচ্ছে এমজির এলইডি হেডলাইট সাইড টেকনোলজির উইথ ডে টাইম রানিং লাইটস অ্যান্ড সিকুয়েন্সিয়াল ইন্ডিকেটর। আবার আনলক করলাম গাড়িটা। আনলক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে হেডলাইটটি জ্বলে উঠেছে এবং দেখতে পাচ্ছেন যে ডে টাইম রানিং লাইটস উইথ স্মার্ট এলইডি হেডলাইটস। গাড়ির পিছনের রেয়ার টেইল লাইটটি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর একটি রেয়ার টেইল লাইট, খুবই এক্সপেন্সিভ লাগে দেখতে। এখন আমরা গাড়ির ইন্টেরিয়রের বিভিন্ন লাইটিং এবং অন্যান্য বিষয়াদি দেখব। স্পিডোমিটার এমজিএইচএস টার্বোর। এখন আমরা পিছন থেকে দেখতে পাচ্ছি এমজিএইচএসের অ্যাম্বিয়েন্ট লাইটিং সিস্টেমটি। এটি হচ্ছে এমজিএইচএসের রেয়ার এয়ার কন্ডিশনিং এবং দুটি ইউএসবি চার্জার দেওয়া আছে, দুটি ফোন চার্জ দেওয়ার জন্য। রেয়ার এসি ভেন্টস। পাশে দেখতে পাচ্ছেন অ্যাম্বিয়েন্ট লাইটিং দরজার সঙ্গে এবং মেটাল ডোর হ্যান্ডেলস। রেয়ার লাইটস, এই পাশেও এলইডি লাইটস উইথ কোট হ্যাঙ্গার অ্যান্ড গ্র্যাব হ্যান্ডেল। এটি হচ্ছে সানরুফ কন্ট্রোল এবং লাইটিং কন্ট্রোলস। দেখতে পাচ্ছেন অ্যাম্বিয়েন্ট লাইট, এমজির সিগনেচার স্টিয়ারিং হুইল। এমজিএইচএসের এই অ্যাম্বিয়েন্ট লাইটিংটা রাত্রেবেলা অনেক সুন্দর লাগে। আমি এখন সেন্ট্রাল যে প্যানেলটি আছে সেটি এখন দেখাচ্ছি। ইলেকট্রনিক পার্কিং ব্রেক, ডিসিটি গিয়ার বক্সের গিয়ার শিফটার। এখন আমি রেয়ার আর্মরেস্টটা আপনাদেরকে দেখাবো। কাপ হোল্ডারের সঙ্গে একটা কাভার এসেছে, খুবই এক্সপেন্সিভ লাগে দেখতে। এটি এখানে একটা স্টোরেজ কম্পার্টমেন্ট। কাপ হোল্ডারটা খুবই সুন্দর বন্ধ হয়ে যায়, লুকস ভেরি এক্সপেন্সিভ। সিটসগুলোর ভিতরে এরকম গ্যাপস দেওয়া, এটাকে মেইনলি এমজি ট্রফি সিটস বলে। এখন আমরা ফ্রন্ট সিটসে চলে এসেছি, টারবাইন স্টাইল এয়ার ভেন্টস। দেখতে পাচ্ছেন যে নিকেল ডোর হ্যান্ডেল, খুবই সুন্দর ফিনিশ দেওয়া। রেড অ্যান্ড ব্ল্যাক ইন্টেরিয়র সমৃদ্ধ আমি যে গাড়িটি রিভিউ আপনাদেরকে দেখাচ্ছি। সুপার স্পোর্ট বাটন, মাল্টিমিডিয়া কন্ট্রোল এবং ক্রুজ কন্ট্রোল সমৃদ্ধ স্টিয়ারিং হুইল। 360 ক্যামেরাটা একটু দেখাবো এখন। দেখতে পাচ্ছেন 360 ডিগ্রি ক্যামেরা এমজিএইচএসের। এখন আপনাদেরকে আমি 2D ভিউটি দেখাবো। এখন দেখতে পাচ্ছেন যে মাল্টিপল সাইড থেকে কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন। বিভিন্ন টাইট পার্কিং স্পট বা কোনো ট্রাফিকে পড়লে, আশেপাশে যদি কোনো রিক্সা থাকে বা অন্য কিছু থাকে, তাহলে কিন্তু আপনারা একটি ক্লোজ ভিউ নিতে পারবেন, যাতে আপনার গাড়ি কোনোভাবেই স্ট্রাক না হয় কোনো। এখন দেখতে পাচ্ছেন এমজিএইচএসের ইনফোটেইনমেন্ট সিস্টেম, ট্রফি সিম্বল, রেড অ্যান্ড ব্ল্যাকে গাড়ির ইন্টেরিয়রটা খুবই চমৎকার লাগে এবং রাত্রেবেলা ইন্টেরিয়র লাইটিংটা
অসাধারণ লাগে। এখন আমি গাড়িটি লক করে দিব। আমি পরে আরও এমজিএইচএসের আরও কিছু বিষয়াদি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন।